হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। সুবর্ণ ব্লগসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে কেরানীগঞ্জ ডিপোতে যে গাড়িগুলো সেলসে আসে সেই গাড়ির ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করি। তো আজকে দেখাবো 407 গাড়ি। যারা মূলত 407 গাড়ি খুঁজতেছেন কিন্তু গাড়ি পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আজকে যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে 407। তো চলেন দেখে নিই কোন গাড়িটা আজকে সেলসে আছে। আসলে 407 গাড়িগুলো সেলসে অ্যাভেলেবেল থাকে না, কারণ সেলসে যখন চলে আসে তখন কিন্তু খুব দ্রুত টাইমের ভিতরে গাড়িগুলো বুকিং হয়ে যায়। তো গাড়িটা সুন্দরভাবে দেখাতে হয়তো আমার একটু কষ্ট হবে, আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি, কারণ গাড়িটা সুন্দরভাবে আমি দেখাতে পারবো না। তারপরও যতটুকু যতটুকু আমি পারবো সেভাবে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। সেটা হচ্ছে এই গাড়িটা, এটা হচ্ছে গিয়ে 407 একটা গাড়ি। যারা 407 গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটার নাম্বার হচ্ছে 13 সিরিয়ালের 6200 একটা গাড়ি। এটা হচ্ছে ঢাকা মেট্রো 55। দেখেন, যতটুকু সম্ভব একটু দেখাই আপনাদের। আসলে এমনভাবে গাড়িগুলো সাজানো যে সুন্দর করে দেখাতে গেলে কিন্তু আমার একটু কষ্ট হবে। তো তারপরও আমি যতটুকু সম্ভব সুন্দর করে দেখানোর চেষ্টা করব আপনাদের। দেখেন, এটা হচ্ছে 407। যতটুকু সম্ভব একটু দেখাই ভালো করে। আসলে সামনের এই গাড়িটা এমন ভাবে রাখা হয়েছে যে এই গাড়িটার ফুল ভিউ আমি নিতে পারতেছি না। গাড়িটা কিন্তু মোটামুটি ভালো আছে। আসলে আমি দেখাতে পারতেছি না, এর কারণে আমি আপনাদের কাছে আসলে দুঃখ প্রকাশ করছি যে সুন্দরভাবে আমি দেখাতে পারতেছি না, কারণ সামনের গাড়িটার কারণে আসলে দেখাতে একটু কষ্ট হচ্ছে। তো গাড়িটা কিন্তু মোটামুটি ভালো আছে। আপনারা চাইলে কিন্তু ডিপোতে এসে সরাসরি দেখতে পারেন। আমাদের ডিপোর ঠিকানা দক্ষিণ কেরানীগঞ্জ, রাজেন্দ্রপুর, কলাবাগ ব্রিজ, টাটা ডিপো 3। এখানে আসলে কিন্তু এই 407 গাড়িটা আসলে দেখতে পারবেন। গাড়িটা এখানে আছে। গাড়ির চাকাগুলো আপনাদের দেখাই। সামনের চাকা, এটা হচ্ছে যে বাম সাইডের চাকা, চাকাটা কিন্তু ফুল ফ্রেশ, একদম নিউ কন্ডিশনে আছে। দেখায় আপনাদের, দেখলে বুঝতে পারবেন। বলা যায় চাকাটা কিন্তু একদম ফুল নিউ। এবার পিছনের চাকা দেখাই। এটা পিছনের বাম সাইডের চাকা। ডান মোড়ের চাকাটা কিন্তু একদম ফুল নতুন একটা চাকা, আর বাম মোড়রটা ড্যামেজ বলা যায়। সে ডান পাশের পিছনের চাকা।
এটা হচ্ছে সামনে ডান পাশের চাকা, এটা কিন্তু ফুল নতুন একটা চাকা। আমি এবার বডিটা দেখাই, বডির পরিবেশটা কেমন আছে সেটা সুন্দর করে আপনাদের দেখানোর চেষ্টা করব। বডিটা মোটামুটি কিন্তু ভালো আছে, আমি দেখাই আপনাদের সুন্দর করে, তাহলে বুঝতে পারবেন যে বডির পরিবেশটা কেমন আছে। আমি গাড়ির চ্যাসিসটা আপনাদের দেখাই, চ্যাসিসের পরিবেশটা কেমন আছে সেটা একটু দেখাই। দেখেন অনেক সময় চ্যাসিস আপনার ফাটা থাকে, ভাঙা থাকে, ঝালা থাকে, দেখেন আপনারা সুন্দর করে। আমার ভিডিও দেখে কেউ আসলে আশা করা যায় হয়রানি হবেন না। গাড়িতে কিন্তু একটা স্পেস চাকা আছে। এবার কেবিনের ভিতরটা দেখি যে কেবিনের ভিতরে কি পরিবেশ সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। গেটটা মোটামুটি ভালোই ফ্রেশ আছে। ড্যাশবোর্ডটা দেখাই, ড্যাশবোর্ড ফুল ফ্রেশ, একদম পুরো নতুনের মতো আছে ড্যাশবোর্ডটা। মিটারটা দেখাই, স্টিয়ারিং, ড্রাইভিং সিট, চারিপাশটা সুন্দর করে দেখায়। গ্লাসটা কিন্তু ফুল ফ্রেশ, অনেক সময় গ্লাস ভাঙা থাকে, কিন্তু গ্লাসটা কিন্তু ফুল ফ্রেশ একটা গ্লাস। সব মিলিয়ে কেবিনের পরিবেশটা খারাপ না, মোটামুটি ভালো আছে।
মোটামুটি গাড়িটা খারাপ না, ভালোই। যদি গাড়িটা পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের ডিপোতে চলে আসতে হবে। আমাদের ডিপোর ঠিকানা দক্ষিণ কেরানীগঞ্জ, রাজেন্দ্রপুর, কলাবাগ ব্রিজ, টাটা ডিপো 3। এখানে আসলে কিন্তু এই 407 গাড়িটা কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের এখানে অসংখ্য টাটা কোম্পানির গাড়িগুলো আছে। আপনারা যে গাড়ি খুঁজবেন সে গাড়ি কিন্তু এখানে পাবেন। এমন কোনো গাড়ি নাই যে আমাদের ডিপোতে নাই। তো এরপরে যদি আবার কোনো গাড়ি সেলসে আসে তাহলে আমি এভাবে ভিডিও করে আপনাদের মাঝে উপস্থাপন করব। আপনারা দয়া করে সেখান থেকে দেখে নেবেন। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মোস্ট ওয়েলকাম। আর ভিডিওটা কেমন হলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুবর্ণ ব্লগসের সাথেই থাকবেন। ধন্যবাদ।